দর্শক, আমরা আমাদের বাড়ির কাজ যখন শেষ পর্যায়ে থাকে তখন প্লাম্বিংয়ের কাজ করা দরকার পড়ে। তো ওই প্লাম্বিংয়ের যে সার্ভিস লাইনটা, এটা যদি আমরা ঠিকঠাক মতো না করি তো এটা নিয়ে অনেক ভোগান্তি পোহাইতে হয়। তো এই সার্ভিস লাইনটা টানানোর আগে আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। তো নর্মালি নিয়ম হচ্ছে কি, 4 ইঞ্চি পাইপ, আপনার ওয়েস্ট ওয়াটার পাইপ আর ড্রেন ওয়াটার পাইপ আলাদা দেওয়া, 2টা পাইপ দেওয়া। তো এখানে একটা পাইপ দেওয়া হয়েছে 8 ইঞ্চির, কারণ এই বাড়ির যে 5টাতে পাইপ লাইন টানা হয়েছে সেটা জায়গা কম, এখানে মাত্র 18 ইঞ্চি জায়গা আছে। তো যার কারণে একটি মাত্র পাইপ দিয়ে ওয়েস্ট ওয়াটার আর ড্রেন ওয়াটারের পাইপ পানি সরানো হবে। তো আপনারা ইচ্ছা করলে দুইটি পাইপ দিয়ে এটা করতে পারেন। দুইটি পাইপ আর প্রত্যেকটা পিঠে 2টা চেম্বার থাকবে, একটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার আর একটা ড্রেন ওয়াটার, আর এখানে একটাতেই করা হয়েছে। তো সমস্যা হবে না, যেহেতু 8 ইঞ্চি পাইপ দিয়ে হয়েছে, পানির ফ্লো থাকবে ভালো। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, এই যে সার্ভিস লাইনটা টানানো হয়েছে এটা ওপেন রাখা হয়েছে। এই ওপেন রাখার কারণে যে বাড়ির মালিক অনেক বেশি বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। কেউ হয়তো বা এই পাইপটা ড্যামেজ করে দিতে পারে কোনো আঘাত করে, অথবা এই সাইডের কনস্ট্রাকশন কাজ করার সময় অথবা কোনো ইটের টুকরা বা অন্য কোনো ম্যাটেরিয়াল পরে পাইপটা ফেটে যেতে পারে। তো এই জন্য পাইপ লেইং করার পর পুরো প্লাম্বিং কাজ শেষ করে এই পাইপটার উপর হালকা বালি ফালাই দিয়ে পাইপটা যাতে মাটির নিচে থাকে, বালির নিচে থাকে, সেই ব্যবস্থা করা, সেটা প্রত্যেক বাড়িওয়ালার করা উচিত। আর স্লোপটা যাতে সুন্দর হয়, যথেষ্ট হয়। নর্মালি প্রতি 50 ফিটে যদি 1.5 ফিট দেন তাহলে মোটামুটি একটা স্লোপ ভালো মেনটেন হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পার মিটারে অথবা 1 মিলি, মানে 1000 মিলিমিটারে 1 মিলি যদি স্লোপ দেন সেক্ষেত্রে স্লোপটা আপনার কারেক্ট হবে। তো আসলে কত মিলি এটা কোনো দেখার বিষয় না। আপনি যখন পাইপটা লেইং করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু স্লোপ দেওয়া আছে। স্লোপ দেওয়ার পরে আপনার পানি দিয়ে চেক করে নিলে আপনার স্লোপটা মেনটেন হবে ভালো। আর দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে একটা বাড়ির প্লাম্বিং পাইপগুলো, প্রত্যেকটা রান্নাঘর থেকে 2টা করে পাইপ নামছে। এখন বৃষ্টি পানি নামার জন্য একটা পাইপ রাখা হয়েছে। তো যখন এই প্লাম্বিংয়ের পাইপের কাজ করে অবশ্যই এই বিষয়গুলো একজন অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়। যদি একটু ভুল হয় এই ভোগান্তি আপনার সারা জীবন পোহাইতে হবে। তো আপনার টাকা কিছু বেশি খরচ হইল, আপনি এই প্লাম্বিংয়ের সার্ভিস লাইন টানার ক্ষেত্রে কোনো ধরনের একটু কৃপণতা করবেন না। আপনার যতটুকু দরকার সেটা আপনি দিবেন। যেমন এখানে 8 ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, এখানে ঠিক আছে 5তলা বিল্ডিংয়ের জন্য 8 ইঞ্চি পাইপ যাচ্ছে এনাফ। তো আপনারা আপনাদের বাড়ির কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার প্লাম্বিং কাজটা যাতে সঠিক হয়। আসসালামু আলাইকুম।